ফাইনালি গাইস আমার অর্ডারটা চলে আসলো। এটা হচ্ছে কি সেলফি প্লাস ট্রাইপড। তা হচ্ছে আমাদের গরিবের আফ্রিকা আফ্রিকা না গরিবের উগান্ডান। লেটস গো। গাইস শব্দ শুনছে। So hello everyone, welcome to my another vlogs. And how are you guys? And I think I'm fine. I think you also fine. I hope you also fine. And guys, today I will go to Kumarghat because today I got one things of delivery, and that things is selfie stick. That's I ordered 26 February, and today's date is 1 March, and this will become 4 p.m. Now this time is I think now the time of 3:30 p.m. Let's go guys. চলো চলো বলতে আজ হয়েছে ইংলিশ কথা বলা বেশি দূর নিয়েছি নাকি ভুল বললে বললাম নাকি। যাই হোক গাইস, ভুল হলে কিছু হবে না, জাস্ট জোক অ্যান্ড ফান। আজকে যাবো আমি কুমারঘাটে, একটা বললামই তো সেলফি স্টিক আনার জন্য। তো সেলফি স্টিক বলতে ট্রাইপড অলসো, নট সিম্পল সেলফি স্টিক, ইট ইস ট্রাইপড অলসো। অ্যান্ড গাইস মানে হচ্ছে গিয়ে মানে তো বুঝবে তোমরা, ঘটনা হচ্ছে গিয়ে আমার একটা সেলফি স্টিক প্রয়োজন, যেহেতু ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরাটা আমার এতটা ভালো লাগে না ওই জন্য। তো চলো তোমাদের সঙ্গে এটা পুরোটা আনবক্সিং করে দেখাবো, এবং কত টাকা দিয়ে নিলাম, কত দাম দিয়ে নিলাম এবং কোথা থেকে নিলাম তোমাদেরকে অবশ্যই বলবো গাইজ। ভালো হলে অবশ্যই বলবো, চলো আমাদের সঙ্গে, তোমরাও নিতে পারবা। আর এটা হচ্ছে তোমরা বলতে পারো যে তুমি তো তোমার বাড়িতেও আনতে পারো অর্ডার দিয়ে। না, আমি বাড়িতে আনিনি, কারণ আমি বেশিরভাগ সময়ই কুমারঘাটে থাকতাম, ওই জন্য ঘটনা হচ্ছে গিয়ে ওইখানেরই মানে ল্যান্ডমার্কটা দিয়েছিলাম। তাছাড়াও আমি আমাদের বাড়ির ল্যান্ডমার্কটা ঠিকঠাক জানি না, কারণ ওইখানে আমি সবসময় থাকি না ওই জন্য। তো চলো আমার সঙ্গে তোমরা দেখবা আর কোথায় থেকে এটা আসছে, বা ঘটনা হচ্ছে গিয়ে এটা কেমন দেখতে আমি নিজে জানি না, দেখেছিলাম মোবাইলে। ফার্স্ট আমি এরকম কোনো জিনিস আনছি, আর কখনো আগে কখনো এগুলো আনিনি। আর শুধু বাকি রয়েছে একটা মাইক্রোফোন, যেটা একটু টাকা হলে তারপর নেবো গাইজ। চলো আমার সঙ্গে তোমরা, তার আগে কিছু কাজ আছে, কাজগুলো করে নেবো। চলো গাইজ চলতা হ্যাঁ গাইজ। ওয়ান থিংস অলসো, প্লিজ কমপ্লিট দিস টাস্ক, and this task is if my channel reaches 200 subscriber before vlog number 15, then I will tell only in English on the vlog number 16. Please guys complete the task. This is my task, not my task, this is your task guys. Please support me and go with me. Let's go guys. এই যে দেখো জল শেষ হয়ে গেছে আমাদের এই নদীতে, জল বর্তমানে একদম কমে গেছে। দেখো গাইস, এখানে মহিলারা মাছ ধরছে। বলো তো কি করে ওরা এখানে, এই যে আরেকটা মহিলা ওইখানে মাছ ধরছে। হ্যাঁ, বলো তো ওরা কি করে মাছ ধরছে, খুব ভালো লাগে ফিশিং গাইস। ওইখানে মহিলারা গুলা মাছ ধরছে। কিভাবে মাছ ধরছে হচ্ছে গিয়ে তোমার একটা কুটি কাটছে, একটা লাঠি, ওইটার মধ্যে নিচের মধ্যে একটা থালার মধ্যে কাপড়গুলা বেঁচিয়ে একটু ফুক্কা মানে ফুটো করে ওটার মধ্যে হয়তো কিছু খাবার দিয়ে জলের মধ্যে রেখে দেয়। তারপরে কি হয়, হয়তো কিছুক্ষণ পরে আমি দেখেছিলাম একদিন, কিছুক্ষণ পরে হয়তো মাছগুলা ভেতরে প্রবেশ করে, তারপরে ওরা মাছগুলো ধরতে পায়। এটাকে বলে তাল ফিশিং বলছে দেখে আমি মজা করি না ওদের সাথে, আমি তোমাদের সঙ্গে মজা করলাম, ঠিক আছে, জাস্ট ফান। তাল ফিশিং মানে হচ্ছে গিয়ে থালা দিয়ে যে মাছ ধরে, ওই জন্য বলছে তাল ফিশিং। থালা প্লাস মাছ ধরা মানে ফিশিং, আর থালা মানে থালা তালা ফিশিং। চলো গাইজ, এটা ওদেরকে আমি মজা করাচ্ছি না, আমি জাস্ট তোমাদেরকে মজার জন্য বলছি। চলো গাইজ, ঘটনাটা হচ্ছে কি মানে অর্ডারটা আসার কথা ছিল বিকাল 4টার দিকে, কিন্তু এখন প্রায় 6টা বাজতে চললো, সন্ধ্যা হয়ে গেছে। আমি এখন যাচ্ছি, কিন্তু ডেলিভারি লোকটা যে মানে ওইটা তো আমাকে খুঁজে পাবে না এখন, কারণ আমি তো দেরি করে আসছি। ওই জন্য আমি আগে থেকে একটা দিদিকে বলছিলাম যে অর্ডারটা নিয়ে রাখতে, তো রাখছি, ওর থেকে আমি নিয়ে আসবো। তো এত দেরি কেন হলো দেখতেই পারছিলে, মানে ব্যাংকে গেছিলাম আর কিছু কাজ ছিল, যার কারণে অনেক দেরি হয়ে গেল। দেরি হলো কারণ হচ্ছে গিয়ে আজকে 1 তারিখ, কিন্তু আমার ইএমআই এর মোবাইলের যে ইএমআই এর গরিব মানুষ,
ইএমআই এর ডেটটা ছিল 2 তারিখে, কিন্তু আমি তো ভুলে গেছি হঠাৎ করে কালকে 2 তারিখ, আমার তো ফাইন লেগে যাবে। ওই জন্য হঠাৎ করে টাকাগুলো ম্যানেজ করতে হলো, অনেকগুলো টাকা, ওই জন্য ম্যানেজ করে তারপরে এখন ব্যাংকে তারপর দিয়ে এসে তারপর আসলাম। তো এই জন্য অনেক দেরি হয়ে গেল, আমি ভুলে গেছিলাম হঠাৎ করে। তো গাইস ফাইনালি চলে আসলো অর্ডার, একটা ক্যামেরায় ধরতে একটা দিদি। তো ঘটনা হচ্ছে গিয়ে চলো আমরা এটা আগে আনবক্সিং করে দেখাবো। এখন যাবো একটা ফ্রেন্ডের বাড়িতে, ওই যে 2 কেজির বাচ্চাকে পরিয়ে এটা আনবক্সিং করবো, তোমাদেরকে দেখাবো। চলো দেখা হচ্ছে পরে। প্রতিদিনের মতোই দেখো ও শুয়ে থাকবে, আমি এখানে লিখে আমি এখানে বসে আছি, ঠিক আছে। ও শুয়ে শুয়ে কি করবে, ও এটা দেখবে, প্রতিদিন গেম দেখবে। এই যে এখন ভিডিও করছি যে ওই জন্য বন্ধ করে দিয়েছে, দেখো চালাক, এটাকে বলে চালাক, খাতারনাক লেভেলের চালাক। হ্যাঁ আমি তো টিভি দেখি না। বাহ, আমি খালি ইউটিউব দেখি, তুমি আইলে তো আমি দেখব না, দেখি না। বাহ, ভালো মানুষ, একদম পুরো ভালো মানুষ, পিওর মানুষ। ওর বুদ্ধি দাঁড়ে কাজে ফেলে যাবে না, ঠিক আছে। এখনো ভালো মানুষ, তাহলে এতক্ষণ দেখছিল, ঠিক আছে। চলে এসছে আমাদের কাছে এই যে অর্ডারটা ছিল, মানে ট্রাইপড প্লাস আমাদের মোবাইল স্টিক, ঠিক আছে। আমরা আজকে এটা আনবক্সিং করব, মানে আনবক্সিং করে আবার প্যাক করে আবার আনবক্সিং করব, ঠিক আছে। প্রথমে করে আনবক্সিং করা হয়েছিল, কারণ হচ্ছে গিয়ে যে পিক আপ করেছিল ওই মহিলাটা আনবক্সিং করে নিয়েছিল। ভাই একটু এই সাইড থাকো না, আমি এখানে আনবক্সিং করবো, এখানে করবো আনবক্সিং। তো এখানে বসে সুন্দর করে বসো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের 2 কেজির বাচ্চা, সুন্দর করে, ঠিক আছে। আমি 2 কেজির মাস্টার, তুমি 2 কেজির ছাত্র, ঠিক আছে। চলো গাইস, কোন দিক দিয়ে আনবক্সিং করবো আমরা একটু দেখে নেই। সায়ান বসো, ভালো ছেলের মধ্যে বসো। আমি বসতে পারি না। আমাদের হলুদ একটা প্যাকেটের মধ্যে দিয়েছে, একদম কালো একটা প্যাকেট, মানে দেখে মানে অনেক বড় ছিল, কিন্তু দেখা যাচ্ছে একদম ছোট, 1 হাতও নয়, দুটোই মিলে 1 হাত হবে, ঠিক আছে। মানে এটাই আর এটাই মিলে 1 হাত হবে। তো এটা ঠিক আছে, এটা মানে করলাম। তারপর দেখতে পাচ্ছি যে এটা তো কোনো কাজ না, এটা কোনো কাজের না, তুমি এটা নিয়ে নাও, তুমি খাই না। ঠিক আছে দাঁড়াও। तो এটা আমরা পাচ্ছি মানে एक सेकंड रुको, मैं थोड़ा लाइट जला दूं। তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। अभी ठीक है। এটা হয়তো এরকম করে, এটা খুবই নরম, মানে ভেঙে যাবে মনে হয়। আর এখান থেকে কিন্তু এটা হচ্ছে আমাদের এখান থেকে ব্লুটুথ বলতে, এটা ক্লিক করে তুমি দূর থেকে কিন্তু ফটো কিংবা ভিডিও করবে, ঠিক আছে। यस आई नो। আর এই দিক দিয়ে আমরা হ্যাঁ আমরা তো এটা হচ্ছে কি আমাদের মানে এখানে আমাদের ভিডিও অনেক বাইরে লাগছে, একটু বাইরে লাগছে। তো এরকম করে তুমি চাইলে এরকম করে তুমি ভিডিও বানাতে পারবে, ঠিক আছে। ভিডিওর জন্য এটা ভিডিও স্টিক, তুমি ভাই ভেঙে ফেললে আমি শেষ। হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। হি ইজ এ ঘন্টা, সরি হি ইজ এ শ্রেয়ান ঘোষ এন্ড ঘোষ আর একটু শুকিয়ে দেন, ঘোষ শ্রেয়ান ঘোষ। তো এটা হচ্ছে কি এটা এখন টাইট করতে হবে, ঠিক আছে। তো এটা এভাবে আই থিংক স্টেবিলাইজেশন মোটামুটি ভালো থাকবে, ঠিক আছে। তো কাল থেকে ব্লগ নাম্বার 9 থেকে আমরা এইটা দিয়ে শুট করব, এবং পরের ব্লগে দেখাবো যে এইটা দিয়ে কিভাবে কেমন লাগে দেখতে, ভালো লাগে কিনা আদৌ, বা সুন্দর লাগে কিনা, ঠিক আছে। আর হ্যাঁ, এটা লাস্টে বলবো, ঠিক আছে, 1 মিনিট। তো ঘটনা হচ্ছে গিয়ে আমরা এটা একবারে ঢুকিয়ে নেই, কিভাবে ঢুকাবো এটা। হ্যাঁ ভেরি গুড, এটার ফিলটা খুব ভালো লাগছে, একটু স্ট্যান্ড করে দেখাও, ঠিক আছে। হ্যাঁ ভেরি গুড আইডিয়া মিস নেওরানি। তো আমরা যদি এটাকে একটু স্ট্যান্ড করে দেখাতে চাই, তো তোমরা দাঁড়াও, এটা এরকম ভাবে রুজ করে বাস, এটা এরকম করে আমরা এরকম স্ট্যান্ড করতে পারবে, ঠিক আছে। আর এরপরে ভিডিও এরকম হ্যালো গাইস हम গাল দেহে। তো এটাকে তুমি স্ট্যান্ড করতে পারবে এরকম ভাবে, আর তুমি এটা চাইলে লম্বা করতে পারবে যতটুকু তুমি চাও। এই দাঁড়াস রে, আর ভাঙবো তো ভাই, এটা একদম হালকা তো, বাস আর হবে না, ঠিক আছে। এরকম স্ট্যান্ড করে আমি কি করবো জানো, আমি স্ট্যান্ড করার সময় এখানে দুটো বস্তা লাগিয়ে দেবো, ঠিক আছে। নাহলে উল্টে যদি পড়ে যায়, এরকম করে পড়বে না, আই থিঙ্ক যদি না ধরে। তো এরকম করে দেখা যাবে একদম পুরো। এটা হচ্ছে আমাদের গরিবের আফ্রিকা না, গরিবের উগান্ডা। वेरी गुड, बेस्ट कनेक्शन टीचर स्टूडेंट। ओके गाइस, कनेक्शन बेस्ट होना चाहिए, क्योंकि ऐसे करना चाहिए, ऐसा बेस्ट नहीं होना चाहिए। ओके गाइस,
and from next day I will try to make the video from this. Okay guys, English, yeah, please. and চলো ওকে আমরা এটা খুব ইন্টারেস্টিং জিনিস, এটা কানেক্ট করা যায়, ঠিক আছে? ব্যাটারি বোধহয় ব্যাটারি কোথায় জানি এটা ক্লিক করতে হয়, ফোনে বোধহয়, ফোনের সঙ্গে এটা। ঠিক আছে গাইস, নেক্সট আমরা দেখবো। হ্যাঁ, এটা দিয়ে আমরা নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করব। এটা যেহেতু আমার একটা বোনের ফোন যে ভিডিও করছে, ঠিক আছে? তো আর আমার ফোনটা দিয়ে ভিডিও হচ্ছে। তো চলো গাইস, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ফোকাস তো করছেই। গাইস, এটা হচ্ছে কি আমাদের ফ্লিপকার্ট থেকে আনা ট্রাইপড প্লাস কি জানি মানে মোবাইল স্টিকটা। তো এইটার দাম পড়ছে তোমার এটার ভিতরে খুলে দাও। হ্যাঁ 400। এটার ভিতরে তো রিমোট রেখেছে, এটা আমি রেখে দিয়েছি ব্যাগের মধ্যে। এটার দাম হচ্ছে কি 401 টাকা। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। 401 টাকা, 400 টাকা দিলে চলবে, বা তুমি 10 টাকা দিবে, 9 টাকা ওদের টিপস এন্ড ট্রিক দিয়ে দিবা, ঠিক আছে? টিপস এন্ড ট্রিক নয়, টিপস। ওকে গাইস, তো এটা তো খালি আছে, ব্যাগে রেখে দিয়েছি। এটার দাম হচ্ছে 401 টাকা। তোমরা চাইলে নিতে পারো ফ্লিপকার্ট থেকে। আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে গিয়ে ওনারই ব্লগ চলছে, এখানে আমার ব্লগ চলছে, ওই দেখছে, ঠিক আছে? ওরই ভিডিও মাঝে মাঝে হয় এখানে। ও কি হচ্ছে ওইখানে ভিডিওগুলো দেখছে, ঠিক আছে গাইস? চলো আজকে তো গাইস দেখতে পাচ্ছ আমার চুল একটু থাকবে না, আগামী মাস থেকে আমি টাকলা হয়ে যাবো। ভাই ছাড়ো না, শেষ তো, শেষ না, শেষ। আমার রাগ উঠলে আমি শেষ হইব। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা, এখন তোমার স্টুডেন্টই নেই, 2 ঘন্টার জন্য স্টুডেন্ট, বাকি সময় কিন্তু ওইটা বলতে বাংলামির কি জানি বলে ওটাকে। হ্যাঁ কিছু না, এটা জানি কি বলে, টিকটিকি। সবসময় গায়ে উঠে বসে থাকবে। টিকটিকি আমি। টিকটিকি না, তুমি টিকটিকির ছোট ভাই, মানে টিকটিকির বড় ভাই, এরকম করিনি আমি। টিকটিকি না, মানুষ। আচ্ছা, তুই হি ইজ এ মানুষ, হি নট এ শি, হি ইজ এ হি। ওকে গাইস, এন্ড লেটস গো। গাইস শব্দ শুনছে, শব্দ শুনছে না গাইস, টিকটিকির। ক্যামেরাম্যান প্লাট আস্তে আস্তে একদম শেষ, দেখছে রাস্তা হঠাৎ করে হিরোশিমা নাগাসাকি বম, হঠাৎ করে ইতালিয়ান বম বাস্ট হলো গাইস। ঠিক আছে, ওকে ফাইন ব্রো। আমি শুনছি আচ্ছা শেষ হওয়া না। ওকে দেখতে পাচ্ছেন আমার মুখটা, চোখ দেখা কি মোবাইল বাং করছে। তো এই গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব কেয়ারফুলি না সরি গাইস, ফলো। আরে রুকো না জরা ভাই, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, হ্যাঁ ঠকে লিখ দাও। যেহেতু ও বলেছে তো করে দিয়ে, ঠিক আছে? আর নেক্সট ডে আমাদের দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ব্লগ নাম্বার 9 এ। খুব আশা করি ভালো করে আপনারা যদি দেখেন, বেশি করে সাপোর্ট করেন, অবশ্যই আমি একটু উৎসাহিত হবো এবং নেক্সট থেকে ভালো আজকে থাকবো। এটাই ব্লগ নাম্বার 8, ঠিক আছে? ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই দেখবেন, সাপোর্ট করবেন। চলো আজকের জন্য এখানে শেষ, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যালো।